আমার আত্মজন শামসুল আলমের লেখা প্রাসঙ্গিক একটি কবিতা, হে রাম। শ্রী রামচন্দ্র, মনে পড়ে পিতা দশরথ একদিন দাঁড়ালেন নিরিবিলি এক কুটির প্রাঙ্গণে, দুহাতে তার আলগোছে ধরা তীরবিদ্ধ নিষ্পন্দ এক যুবকের দেহ, ভাঙা অশক্ত কণ্ঠস্বর ভেসে এলো কুটির ভেতর থেকে, জল এনেছিস বাবা, ফল আনবি কখন, ক্ষুধায় যে প্রাণ যায়। নতজানু মহারাজ শোয়ালেন লাশ মৃত শয্যায়, পিতা আমি রাজা দশরথ, আমার শব্দভেদী বান নিস্তব্ধ করেছে পুত্রকে তোমার, মৃত সে এখন শায়িত কুটির প্রাঙ্গণে, ক্ষমা করো, তোমাদের সব দায়ভার এখন আমার। পুত্রশোকে বিদীর্ণ বক্ষ অন্ধ বৃদ্ধ পিতামাতা, কণ্ঠস্বরে খান খান হল নির্জনতা, কুটিরের চালায় বৃক্ষ শাখায় সমস্ত পাখিরা গেল উড়ে, থমকে দাঁড়ালো হরিণ শাবক, চোখে মুখে ফুটে উঠল কালো ছায়া, বৃদ্ধের মুখের অরুদ্যমান সংলাপ, পুত্র শোকে বিদ্ধ হবে একদিন আমারই মতন, তারই সংশ্লেষে তোমার অরণ্যবাস, নর রাক্ষসে যুদ্ধ, বানরের সঙ্গে মিত্রতা, কিষ্কিন্ধা কাণ্ড, অশোক কানন, লঙ্কা কাণ্ড, লবকুশের জন্ম, সীতার পাতাল প্রবেশ, রামায়ণের সপ্তকাণ্ডের কত কিছু, পিতার নরহত্যার পাপ ভগবান তোমাকেও ছাড়েনি। ঠিক তোমার পিতারই মতো আজ আমি নত জানু, দু বাহুতে আমার আলগোছে ধরা আমারই সন্তান, 8 বছরের আশিফা, অপার্থিব ফুটফুটে এক ফুল, হে রাম। ক্ষমা প্রার্থনায় নতমস্তক নই, বিচার প্রার্থনায় উপত্যকা থেকে অযোধ্যায় আগমন, বিচারের ফরিয়াদ নিয়ে অন্য কোথাও যায়নি, ধ্যানই মুদ্রায় আত্মমগ্ন কপিলাবস্তুর রাজপুত্র, আমার কলিজার টুকরোটিকে সমর্পণ করিনি তাঁর পদমূলে, জানি তাঁর উপদেশ সময়ের সাথে বদলে নিয়ে বলবে, যাও এক মুঠো সর্ষে নিয়ে এসো, যে বাড়িতে ধর্ষিতা হয়নি কোনো নারী, হস্তিনাপুরেও যায়নি, সেখানে জন্মান্ধ স্নেহান্ধ দুর্বল চিত্ত বৃদ্ধ সম্রাট, পাশে জীবন ভোর স্বেচ্ছান্ধ দৃঢ় চেতা সম্রাজ্ঞী, পারেনি একটি নারীর সম্মান বাঁচাতে, কুপুত্রেরা প্রকাশ্য রাজসভাতেই যৌবনবতী উল্লঙ্গ পাঞ্চালীকে ঘিরে মাংস উৎসবে মেতেছিল উচ্চকিত অট্টহাস্যে, পারেনি ঠেকাতে। রামচন্দ্র, আমি তোমার কাছে এসেছি, যিনি শুধুমাত্র পিতার সত্য পালনের জন্যই যৌবরাজ্য তুচ্ছ করে অবলীলায় বনবাসী হন, একজন নারীর মর্যাদা রক্ষায় প্রাণপাত যুদ্ধ করে জীবনটায় হাওয়ায় উড়িয়ে দেন, আবার সেই নারীকেই পাঠানমুনির আশ্রমে প্রজার সন্তুষ্টির জন্য, নিরাপরাধ লবকুশ হন পিতৃস্নেহে বঞ্চিত, প্রজাবৎসল রাজা তুমি, প্রজা সন্তানের চেয়েও তোমার কাছে বড়, তাই তো উপত্যকার সমস্ত পাহাড় পর্বত নদী অরণ্য জনপদ পার হয়ে তোমার অযোধ্যায় এসেছি, আমার 2 বাহুর উপরে অনন্ত ঘুমে মগ্ন আসিফা, আমার 8 বছরের ফুলের মতো নিষ্পাপ মেয়ে, যে প্রজাপতির মতো উড়ে বেড়াত উপত্যকার সবুজ অরণ্যে, দেখো টুকটুকে আপেলের মতো গালে কামড়ের দাগ, রেশমের মতো চুলগুলো ঝুলে আছে হাওয়া একটু নড়ছে না, চাঙড়ে থ্যাঁতলানো কপাল করটি থেকে চুইয়ে পড়া রক্ত শুকিয়ে জমাট, এক চিলতে নগ্ন শরীর জুড়ে নখের অসংখ্য বিষাক্ত ছোবল, অক্ষত কুমারী যৌনাঙ্গের মুখে জমাট রক্তের চাপ, যোনি থেকে জঙ্ঘা উরু জানু হয়ে নেমে গেছে গোড়ালি পায়ের পাতায়, একে গেছে রক্ত নদীর মানচিত্র, হে রাম
ওরা উপত্যকার উড়ন্ত প্রজাপতিটি ধরে নিয়ে গেল দেবতার মন্দিরে। তার আর্তচিৎকার প্রতিধ্বনিত হয়ে ফিরেছিল পাহাড়ে পাহাড়ে, মানুষ শোনেনি, শুনেছিল আকাশ, নেড়ে ফেরা পাখি, অগণিত নিস্তব্ধ বৃক্ষরাজি। বেদনায় নীলকণ্ঠ ওরা গুমড়ে উঠেছিল। তারপর মন্দিরে দেবতার পাষাণ প্রতিবার চোখের সামনেই উল্লঙ্গ নিষ্পাপ শরীরের উপর একের পর এক অপহারক পূজারী, আমন্ত্রিত বন্ধুজন, রক্ষক পুলিশ ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিন অবারিত কুমারী যৌন মৎসবের আয়োজন, বাগাড়ে শৃগাল শকুন আর গৃধিনীর কলরব, যোনি থেকে নির্গত রক্তের স্রোত, নির্লিপ্ত পাথুরে চোখের পুণ্য বিতরক দেবতার সামনেই মেঝের উপর দিয়ে গড়িয়ে বাইরে ধরিত্রীর বুকে যায় মিশে শ্রীরামচন্দ্র, অনুচ্চ কান্নাও ঢেকে দিতে মুহুর্মুহ তোমার জয়ধ্বনি ছিল দর্শকদের মুখে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হে রাম, বাল্মীকির অমর মহাকাব্যে তোমার জন্ম, এখন সব থেকে শক্তিশালী দেবতা তুমি, হাজার হাজার বছর পরেও আপন জন্মের ঠাঁই চিনে ফেলো ঠিক, অপার মহিমা তোমার, প্রতিদিন লক্ষ লক্ষ বার জয়ধ্বনি ওঠে তোমার নামে, কেঁপে ওঠে আসমুদ্র হিমাচল। হে রাম, সমস্ত প্রজারায় তোমার সন্তান, তোমার ন্যায় বিচারের খ্যাতি যুগের পর যুগ সমান ব্যক্তিময়, তাই তোমার কাছে এসেছি আমরা, তোমারই প্রজা, তোমারই সন্তান, তোমারই পদতলে নতজন আমি, সবিনয় নিবেদন করি, ধর্ষিত রক্তাক্ত লাশ, বিচারের ভার তুমিই নাও প্রভু।